আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমি স্যামসাং টুইন কুলিং প্লাস টেকনোলজি ফ্রিজের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং কেন এই ফ্রিজ বাজারের অন্য সকল ব্র্যান্ডের ফ্রিজের চেয়ে সম্পূর্ণ আলাদা সেই সম্পর্কে আপনাদেরকে একটা রিভিউ দিতে চেষ্টা করব। প্রথমে আসি স্যামসাং এই ফ্রিজের বডিটা হচ্ছে লেদার কোটেড এবং স্টেইনলেস স্টিল দ্বারা তৈরিকৃত, যার কারণে এতে কোনো মরিচা ধরবে না এবং তেল চিটচিটে ভাবও থাকবে না। এতে রয়েছে ব্লু এলইডি টাচ ডিসপ্লে, যাতে আপনার বাহির থেকেই এর টেম্পারেচার আপনারা কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও এই ফ্রিজে রয়েছে 5-in-1 কনভার্টেবল মুড কন্ট্রোলিং সিস্টেম, যার প্রথম মুডটি হলো নর্মাল, যার মাস্টার রেটিং হচ্ছে নর্মাল ফ্রিজের জন্য 90 ডিগ্রি এবং ডিপ ফ্রিজের জন্য -3 ডিগ্রি। আপনারা চাইলে এই ফ্রিজটাকে এক্সট্রা ফ্রিজ মোডে কনভার্ট করতে পারবেন। এতে করে ডিপ ফ্রিজটাকে কনভার্ট করে নর্মাল ফ্রিজে আপনারা নিয়ে যেতে পারবেন। এছাড়াও সিজনাল মোডে আপনারা চাইলে, যদি ডিপে আপনাদের মাছ মাংস না থাকে, ডিপটাকে অফ রাখতে পারবেন, তখন নর্মাল ফ্রিজটা আপনাদের চালু থাকবে। এরপর আছে এতে ভ্যাকেশন মোড। এতে করে ডিপে যদি মাছ মাংস থাকে তাহলে সেটা ডিপ অন থাকবে, আর নর্মাল যদি একদম খালি থাকে সেক্ষেত্রে নর্মাল ফ্রিজটা আপনারা অফ রাখতে পারবেন। আর লাস্ট হচ্ছে হোম অ্যালোন মোড, যাতে করে আপনার নর্মাল ফ্রিজের শাকসবজি অনেকদিন পর্যন্ত ফ্রেশ থাকবে, আর এতে করে আপনাদের 75% বিদ্যুৎ কিন্তু সাশ্রয় করা সম্ভব হবে। এছাড়াও এই ফ্রিজটাতে ব্যবহার করা হয়েছে ডিজিটাল ইনভার্টার সিস্টেম, যার কারণে এটি অধিক বিদ্যুৎ সাশ্রয়ী, কারণ এতে বিল্ট ইন স্টেবিলাইজার দেওয়ার কারণে এতে করে কোনো এক্সট্রা ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এছাড়া টুইন কুলিং প্লাস এর প্রধান বৈশিষ্ট্য হলো এতে রয়েছে দুটি কুলিং ফ্যান এবং দুটি ইভাপোরেটর, যা ব্যবহার করা হয়েছে আলাদা আলাদাভাবে। অর্থাৎ ডিপ পার্টের জন্য ইভাপোরেটর এবং কুলিং ফ্যান আলাদা এবং নর্মাল পার্টের জন্য ইভাপোরেটর এবং কুলিং পার্ট আলাদা। এর মানে একটা ফ্রিজের গন্ধ আরেকটা পার্টে যাবে না। আর এছাড়াও স্যামসাং রেফ্রিজারেটরে ব্যবহার করা হয়েছে ডিওডোরাইজেশন ফিল্টার, যার কারণে খাবারে কোনো দুর্গন্ধ তৈরি হবে না। এখন এই ফ্রিজের আরেকটা বৈশিষ্ট্য হলো এখানে একটি কুল প্যাক রয়েছে ডিপ ফ্রিজে। এই কুল প্যাকটা কিন্তু আপনাদেরকে 12 ঘন্টা পর্যন্ত ঠান্ডাটা ধরে রাখতে পারবে। 2-3 ঘন্টা যদি কারেন্ট নাও থাকে, 14 ঘন্টা পর্যন্ত এতে ঠান্ডা থাকবে। এছাড়াও এই ফ্রিজে ব্যবহার করা হয়েছে খুবই ভালো টাফেন গ্লাস, যেটা অনেক মজবুত এবং সহজে ভেঙে যায় না। অন্যান্য ফ্রিজের তুলনায় এই ফ্রিজের অন্য একটি বৈশিষ্ট্য হলো এই ফ্রিজে যে প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক, যেটা ব্যবহারে স্বাস্থ্যের কোনো ক্ষতি হয় না এবং খাবারেরও কোনো ক্ষতি হয় না। আরও একটি বৈশিষ্ট্য রয়েছে, যেটা হলো এই ফ্রিজে যে রাবারটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে গ্যাসকেট রাবার, যেটা হচ্ছে খুবই উন্নত মানের একটি রাবার। আপনারা চাইলে এই রাবারটাকে খুলে পরিষ্কার করতে পারেন। এখন এই ফ্রিজে আরেকটা পার্ট, যেটা হচ্ছে ফ্রেশ রুম, যেটা এক্সট্রা ডিপ হিসেবে ব্যবহার করা যায় এবং এখানে আপনারা চাইলে বিভিন্ন ধরনের শাকসবজি বা ফলমূলও এখানে রাখতে পারেন। ডিম রাখার জন্য ডিম স্ট্যান্ড রয়েছে এবং নিচে রয়েছে একটি ময়শ্চারাইজার পার্ট। এখানে শাকসবজি 1 সপ্তাহ পর্যন্ত ভালো থাকে এবং ফ্রেশ থাকে। এখানে আপনারা শাকসবজি বা তরি তরকারি 1 সপ্তাহ পর্যন্ত রাখতে পারবেন। এতে শাকসবজিগুলো তার আর্দ্রতা ভালোভাবে বজায় রাখবে 1 সপ্তাহের জন্য। এটা হচ্ছে ডিম রাখার স্ট্যান্ড, পাশে দিয়ে অনেক কিছু রাখার জায়গা আছে। এছাড়াও এই ফ্রিজটিতে রয়েছে পাওয়ার ফ্রিজার এবং পাওয়ার কুলার প্রসেস, যার মাধ্যমে আপনারা খুব কম সময়ের মধ্যে আপনাদের খাবার ঠান্ডা করতে পারবেন। আমি এই ফ্রিজটি কিনেছি 2016 সালে স্মার্ট প্লাজা থেকে। এই ফ্রিজটা এখন পর্যন্ত ভালো সার্ভিস দিচ্ছে। এই ফ্রিজে আরেকটা বৈশিষ্ট্য যেটা আপনাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে এই ফ্রিজের কম্প্রেসার লংজিবিলিটি হচ্ছে 21 বছরের জন্য নির্ধারণ করে দেওয়া হয়েছে। আর এটা করেছে বা এই ফ্রিজের কম্প্রেসার লংজিবিলিটি পরীক্ষিত জার্মান টেকনোলজি ভিডিই কর্তৃক, ভায়োডেন্টা ইলেকট্রনিক কর্তৃক। তো তারাই এটা পরীক্ষিত করে দেখেছে যে এটার কম্প্রেসার লংজিবিলিটি 21 বছর পর্যন্ত থাকে। তাছাড়াও এই ফ্রিজের 10 বছর পর্যন্ত ওয়ারেন্টি আছে। যদি কম্প্রেসার ড্যামেজও হয়ে যায় 10 বছরের মাঝখানে, তাহলে ওরা এটা রিপ্লেস করে দিতে পারবে। এছাড়াও ফ্রিজ কেনার পর যদি ফ্রিজ পরবর্তী কোনো সমস্যা দেখা দেয়, তাহলে আপনারা ওদের স্যামসাংয়ের টোল ফ্রি নাম্বারে কল করলে স্যামসাং ইঞ্জিনিয়াররা আপনাদের বাসায় এসে ফ্রিজটাকে ঠিক করে দেবে।
সো এই ফ্রিজটা ব্যবহার করে কিন্তু আমি নিজে ভীষণ ভীষণ উপকৃত হচ্ছি। আশা করব আপনারাও নেক্সট টাইম থেকে যদি ফ্রিজ কিনতে চান তাহলে স্যামসাং টুইন কুলিং প্লাসটার ফ্রিজটাই আপনাদের তালিকার শীর্ষে থাকবে। কেমন লেগেছে আমাকে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ইনশাআল্লাহ নেক্সট আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।